Good afternoon, guys. As you can see, it's now 12:20 or 25 behind me. So, yes, we are again off to another trip, and this time I'm gonna with my buddies. It's gonna be a completely a boys' gang, and after a long 3 years, this for the very first time I'm gonna catch a train. So that's why I'm totally excited because by this time lots of things are changed also. And yes, we are going to Shiliguri first, and from Shiliguri where we will go, that even I don't know. It completely depends upon the weather suddenly changed, and it's not at all a good sign. So see you guys on the road. Bye. প্রায় 3 বছর পর কোচবিহার রেল স্টেশনে লাস্ট টাইম যখন এসেছিলাম তখন এটা আন্ডার কনস্ট্রাকশন ছিল, দেখে ভালো লাগছে যে এটা এতদিনে চালু হয়ে গেছে, যে খুব দরকার ছিল এই জিনিসটা। লিফটও চালু হয়ে গেছে। নিচে নামবে তো, ওভারলোড হয়েছে এখন বের হন। চলে চলে এখন ওভারলোড। দেখেন না না জল নেই, জল নেই, জল নেই, জল নেই। তাহলে আমরা
আপাতত ট্রেনে উঠলাম, এখন দেখা যাক কতদূর অবধি যেতে পারি, কি বলেন? একদম সেটাই আশা রাখছি, কালকে যাতে ওইটাই বৃষ্টিটা কমে যায়। আজকে যে বৃষ্টি দেখা যাক ভগবান আমাদের জন্য কি রেডি করে রেডি রেখেছে। করে রেখেছে। মনে হচ্ছে এখন বৃষ্টিটা অনেকটা কম। আজকে কম করে লাভ নেই, কালকে কম হলে ওটাই মানে হয়েছে। আজকে যা হয় সব কমপ্লিট হয়ে যাবে। আমরা এখন কোচবিহার প্ল্যাটফর্ম ছেড়ে সামনের দিকে এগোচ্ছি। দুটো না, তো মনে হয় না কিছু করার সুযোগ পাবো। So finally we reached NGP junction. Don't know whether it is gonna be our last destination or not. Let's see. চলেন স্যার, এনজিপি অবধি আমরা লাস্টে থেকে যাই কিনা। আর কেউ যাবে? এখানেও সারাদিনই নাকি বৃষ্টি? আমরা এই এখন যে গাড়ি বার করলাম আমি, যেমন এই কিছুক্ষণ আগে বাবা ফোন করতেছে, কিরে এই গাড়িটা বসাই দিই, কারেন্টের খরচা তো তোল। তুই গাড়ি চালাতে বলিস, বলে কারেন্টের খরচা তোল, চার্জ করলি এই আসলাম। সারাদিন বৃষ্টি, সারাদিন কালকের থেকে, কালকে রাত্রি 8টায় শুরু হয়েছে, বৃষ্টি কমে না। দেখে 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 উল্টা আমরা খালি এই জায়গাটা পার হলে পরেই আমার পরে শেষ। Beep.